হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের নাম দিয়ে রিংটোন সেট করবেন। আপনারা হয়তো অনেকেরই মোবাইলে দেখেন যে মনে করেন একজনের নাম জাহিদ, অনেকের ফোন বাজে মিস্টার জাহিদ প্লিজ পিক আপ দ্য ফোন, এরকম রিংটোন বাজে। তো এই ভিডিওটি যদি আপনি দেখেন, আজ থেকে আর কাউকে বলতে হবে না, আপনি নিজেই আপনার স্মার্টফোন দিয়ে আপনার নিজের নামের রিংটোন বানাতে পারবেন। চাহে আপনার যে কোনো নাম হোক, যত কঠিন নামেই হোক আপনি বানাতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা বানাবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা আপনাদের নাম দিয়ে রিংটোন বানাবেন। সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে গুগলে যাইতে হবে। গুগলে যাওয়ার পর সার্চ বারে গিয়ে আপনাদেরকে লিখতে হবে FDMR PARTY FDMR পার্টি, এটা লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। সার্চ করার পর সর্বপ্রথম আপনাদের সামনে যে পেজটি আসবে, এটা লিখে সার্চ করার পর সেই পেজটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি অ্যাপ্লিকেশন আপনাদের সামনে আসবে। আপনাদের নাম যদি সহজ হয় তাহলে এখানে সার্চ করলে কিন্তু খুঁজে পাবেন। আর এখানে অনেক অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন লেটেস্ট রিংটোন, বা আপনারা আপলোডও করতে পারবেন, SMS রিংটোন মেকার, নাম রিংটোন মেকার। আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমার একটা আনকমন নাম, এই নামটা দিয়ে কিভাবে আমি রিংটোন বানাবো। তো সেক্ষেত্রে আপনাদেরকে করতে হবে কি, এখানে ইন্টার নাম হেয়ার, এখানে দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করতে হবে। আপনার মনে করেন আমার চ্যানেলের নাম BD ট্রিক্স অ্যান্ড টিপস 81, আমি এটা লিখে সার্চ করে আমার এই নামটা দিয়ে একটা রিংটোন বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। BD ট্রিক্স অ্যান্ড টিপস 81, এটা লিখে সার্চ করবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট মেসেজ আফটার ইয়োর নাম। আপনার নামটা বলার পর মনে করেন আমি এটা দিলাম BD ট্রিক্স অ্যান্ড টিপস 81, এটা বলার পর পড়বে প্লিজ পিক আপ দ্য ফোন। অথবা আপনারা এটা চেঞ্জ করে এখানে দেখতে পাচ্ছেন সামওয়ান ইজ কলিং ইউ, ইউ হ্যাভ এ কল, ইয়োর ফোন ইজ রিঙ্গিং। অথবা এখানে আপনারা যে কোনো একটা মন মতো লিখতে পারেন। তো আমি আপনাদেরকে প্লিজ পিক আপ দ্য ফোন এটা দেখাচ্ছি। আমি BD ট্রিক্স অ্যান্ড টিপস 81 এটা লিখে ক্রিয়েট অপশনে চাপ দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 100 হয়েছে। ওকে, আমার রিংটোনটি কিন্তু হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে প্লে করে শোনাই তাহলে একটু শুনেন। BD Tricks and Tips 81. Please pick up the phone. ওকে বন্ধুরা, আপনারা শুনতে পেলেন, আমার চ্যানেলটির নাম ধরে বলল BD ট্রিক্স অ্যান্ড টিপস 81, প্লিজ পিক আপ দ্য ফোন। এখন আপনি এই রিংটোনটি যদি ডাউনলোড করতে চান তাহলে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে আপনারা ক্লিক করলে আপনাদের রিংটোনটি কিন্তু ডাউনলোড হবে। আর আপনারা যদি ভাবেন যে ভাই আমার রিংটোনটি তো পছন্দ হয় নাই, তাহলে এখানে আপনারা এই যে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, এখানে যে কোনো একটা রিংটোন আপনারা দিতে পারবেন আপনাদের মন মতো। অথবা আপনাদের যে কোনো রিংটোন এই যে শো মোর, এখান থেকে আপনারা আরও নিতে পারবেন। এখান থেকে যে কোনো একটা রিংটোন আপনারা নিয়ে আপনাদের নামের সাথে বানাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।